নভেম্বরের বিকেল, নীলচে সাদা আকাশ, রোদের তাপ নেই। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, কেমন লাল আভা ছড়িয়েছে পশ্চিম দিগন্তে। জুবলি ট্যাঙ্কে নেমে এসেছে নীরবতা। আজ কোলাহল নেই। শহরের প্রাণকেন্দ্রে কেমন বিষণ্ণতা ভর করেছে। জুবলি ট্যাঙ্কের স্বচ্ছ পানিতে বিষাদ মাখা মুখ। ভেসে উঠেছে বৃষ্টির হঠাৎ চোখ আটকে যায় উত্তর দিকে। বছর চারেক আগে ফিরে গেলেন যেন মুহূর্তেই। তার দিকে হেঁটে আসছে একটা পরিচিত মুখ। সময়ের বিবর্তনে খানিকটা অচেনা সে মুখ। বৃষ্টি স্থবির হয়ে পড়েছে। সে যেন 4 বছর আগের বৃষ্টি এই জুবিলিতে দাঁড়িয়ে আছে। সেই পরিচিত মুখটা একসময় তার পাশে এসে দাঁড়ায়, কিন্তু কেন জানি কোনো কথা বলতে পারে না। এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকে দুজন। বৃষ্টি নীরবতা ভাঙেন। কেমন আছো ফারাবি? ভালো। তুমি কেমন আছো? হ্যাঁ, আমিও আছি বেশ। হঠাৎ তুমি এখানে? এলাম। মাঝে মাঝে স্মৃতির চৌকাঠে কড়া নাড়তে হয়। স্মৃতির চৌকাঠ? তোমার সাথে যায় না এগুলো, বুঝছো ফারাবি? এতে মন হালকা হয়। আমাকে এখনো ক্ষমা করতে পারোনি? ক্ষমা? তাও আবার তোমাকে? প্রশ্নই আসে না। এত অভিমান? কোনটা অভিমান আর কোনটা ঘৃণা, তার তফাৎটাও দেখছি ভুলে গিয়েছো। আমাদের মধ্যে অভিমানের কি কোনো সম্পর্ক আছে? আমাদের কি অবশিষ্ট আর কিছুই নেই? থাকার মতো কিছু কি বাকি রেখেছো? বৃষ্টি, চুপ করো ফারাবি। তোমার মুখে আমার নাম শুনতেও ঘৃণা লাগছে। এভাবে বলো না প্লিজ। ও হ্যাঁ, আছে, তীব্র ঘৃণা। তোমার জন্য এটাই বেশি কিছু, তাই নয় কি? বাদ দাও এসব কথা। তারপর বলো, কে এগুলোর সাথে? সংসারী হয়েছে। গত বছর বিয়ে করেছি। ভারী মিষ্টি মেয়ে। আমার মতো ভালোবাসে? সেও কি আমার মতো যত্ন করে তোমায়? তুমি কি আগের মতো গান কবিতা করো? না, সেসব তো কবেই ছেড়েছি। ওসব আর আমায় ভালো রাখতে পারে না, তাই আর মায়া বাড়ায়নি। গান কবিতা ছেড়ে যে তুমি ভালো থাকতে পারবে না, সে কথা কি আর আমি জানি না? কত কিছুই তো জানতে, তার কি কোনো প্রভাব বিস্তার করতে পেরেছো এই ছোট্ট জীবনে? সব কিছুই থাকতে হয়। তাই বলে এত বেশি শূন্য করে দিয়েছো যে এখন মহাকালের শূন্যতায় ভাসি। পূর্ণতারা আমার দুয়ারে খিল দিয়েছে। সব কিছু থাকাই কি জীবন? সেসব কথা থাক বৃষ্টি। কত বছর পর দেখা হলো আমাদের। এভাবে দেখা হবে ভাবিনি কখনো। দেখা না হওয়াটাই যথার্থ নয় কি? বিয়ে করেছো নিশ্চয়ই? না, এখনো বিয়ে করা হয়ে ওঠেনি। কেন কেন? সে কথা তোমার জানবার কি খুব জরুরি? হ্যাঁ জরুরি। বৃষ্টি, তুমি আগের মতোই কঠোর। কোন মুখে বলছো? তুমি ভুলে যেও না তুমি কে, তোমার কতটুকু সীমা। আশা করি সীমা লঙ্ঘন করবে না। প্লিজ এভাবে বলো না। তোমার মতো ব্যক্তিত্ব বিসর্জন দিতে পারিনি এখনো অবধি। বৃষ্টি, অজস্র জন্ম ধরে আমি তোমার দিকে আসছি, কিন্তু পৌঁছাতে পারছি না। ফারাবি, তোমার যতটুকু প্রাপ্য তার তুলনায় তুমি কিছুই পাওনি। এখন উঠি, সন্ধ্যা ঘনিয়ে আসছে, বাসায় ফিরতে হবে। আর একটু থাকো। আমার এত সময় নেই, আর তোমার জন্য তো একদমই নেই। আবার কি আমাদের দেখা হবে? তার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তোমার ফোন নাম্বার? ভুলে যেও না তুমি এখন শুধুই অতীত। বৃষ্টি চলে যাচ্ছে। ফারাবি তার চলে যাওয়ার পথের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে। পাখিরা নীড়ে ফিরছে। ক্রমশ অন্ধকার গ্রাস করে নিচ্ছে বিষণ্ণ বিকেলকে। কেমন জানি নিজেকে অপরাধী অপরাধী লাগছে। এই আত্মগ্লানি কি কখনো মুছে ফেলতে পারবো? হয়তো না। এই যে আমার কত শত বিষণ্ণ দুপুর কেটে গেল, তবুও তোমাকে বলা হয়নি আমার অভিমান জমে হয়েছে নদী। কখনো কোনো অভিযোগ করিনি, নিঃশব্দে গড়েছি অভিমানের পাহাড়। অভিমানের তীব্রতা নিয়ে তবু তোমার আশেপাশেই থেকেছি। তুমি তা কখনো বুঝতেই পারোনি। বুকের ভেতর না বলা কথাটা যেন আস্ত একটা নদী, ভীষণ স্রোত, তবে শব্দহীন।
সেই স্রোতের জলে ভেসে চলেছি আজন্ম। তুমি হয়তো তা কখনোই জানবে না ফারাবি।